নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটা রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি ভাপা। এর জন্য আমি কী কী নিয়েছি একবার বলে দিই। নিয়েছি আমি চিংড়ি মাছ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি নারকেল কোড়া, সর্ষে, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি আর নিয়েছি পোস্ত বাটা। আমি সর্ষে, কাঁচা লঙ্কা আর নারকেল অল্প নুন আর হলুদ দিয়ে মিক্সিতে বেটে নিয়েছি। এবার আমি একটা টিফিন বক্সে সর্ষে পেস্ট এবং নারকেলের যে পেস্টটা আমি করেছি সেটা আমি নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দেব পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো এতে পোস্ত বাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো এতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম, বড় চামচে 2 চামচ মতো। এবার আমি এতে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি সর্ষে পোস্ত এবং নারকেলটা যে বেটে রেখেছিলাম তার মধ্যে আমি নুন দিয়েছিলাম, সেই বুঝেই নুনটা অ্যাড করতে হবে। এবার সব কিছু একসাথে মশলাটা আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। এটা একটু ভালো করে মাখতে হবে, পেঁয়াজটা যাতে ভালো করে মশলার সাথে মিশে যায়। এবার আমি এতে দিয়ে দেব নুন হলুদ মাখানো চিংড়ি মাছ। এখানে 500 গ্রাম চিংড়ি মাছ আমি নিয়েছি। এবার সব কিছু একসাথে আমি মিক্সড করে নিচ্ছি। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া সামান্য জল দিয়ে দিলাম। এবার দিয়ে দেব আমি চিড়ে রাখা কাঁচা লঙ্কা, 4টে লঙ্কা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেব ওপর থেকে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল। এবার আমি এটাকে ঢাকা দিয়ে রেডি করে নেব। এবার চিংড়ি মাছটা ভাপানোর জন্য কড়াইতে আমি আগের থেকেই জল গরম করে নিয়েছি। আমি এতে একটা স্ট্যান্ড বসিয়ে দেব। তারপরে সাবধানে টিফিন বক্সটা আমি কড়াইয়ে বসিয়ে দিচ্ছি। এটা অন্তত 20 থেকে 25 মিনিট আমি স্টিম করে নেব। 20 থেকে 25 মিনিট পর আমি ফিরে আসছি। 20 থেকে 25 মিনিট আমার স্টিম করানো হয়ে গেছে, জলটাও অনেকটা কমে গেছে। এখন আমি বন্ধ করে দিলাম। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রেখে তারপর আপনাদের খুলে দেখাচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে আমার চিংড়ি মাছ ভাপাটা। অসাধারণ টেস্ট এই চিংড়ি মাছ ভাপা। খুব সহজে ভীষণ তাড়াতাড়ি হয়ে যায়। বাড়িতে যে কোনো অকেশনে আপনারা এই রান্নাটা করতে পারেন। এই রান্নাটা গরম ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। রান্নাটা যদি ভালো লেগে থাকে বাড়িতে ট্রাই করবেন। ট্রাই করে যদি ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর একটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটা ভিডিও। ধন্যবাদ।